বাচ্চার যদি সর্দি কাশি হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চাকে কি স্নান করানো যেতে পারে? দেখুন, যদি এরকম হয়ে থাকে যে বাচ্চার গাটা হালকা হালকা গরম গরম রয়েছে, যদি এর সাথে সাথে সর্দি, নাক দিয়ে জল বেরোনো, কাশির মতন সমস্যা থেকে থাকে এবং যদি এরকম হয় যে এত কিছু রয়েছে তারপরেও সেরকম কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি, কোনো হোম রেমিডিও বাচ্চার উপরে অ্যাপ্লাই করেননি বা কোনো ওষুধ টষুধও খাওয়ানো স্টার্ট হয়নি, এই সমস্ত ক্ষেত্রগুলোতে বাচ্চাকে স্নান না করানোই ভালো। তার পরিবর্তে বাচ্চার গাটা স্পঞ্জ করে দেওয়া যেতে পারে। গরম জলে তোয়ালে বা গামছা ভিজিয়ে সেটাকে নিংড়ে নিয়ে তারপর সেটা দিয়ে গা হাত পাগুলো মুছিয়ে দেওয়া যেতে পারে। আর যদি এরকম হয়ে থাকে যে না, বাচ্চার গাও গরম নেই, গা ম্যাজম্যাজ করছে না, জ্বরও নেই, সর্দি কাশিও খুব বেশি নেই, জাস্ট অল্প কয়েকবার বাচ্চা এক দুবার হাঁচি দিয়েছে, এরকম যদি হয়ে থাকে, ওয়েদারও বেশ ভালো আছে, স্যাঁতস্যাঁতে ওয়েদার বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, সেক্ষেত্রেও জাস্ট জলটাকে হালকা একটু গরম করে নিন, তারপর ফটাফট করে 1 থেকে 2 মগ জলের মধ্যে বাচ্চা স্নানের প্রসেসটাকে কমপ্লিট করে দিন।